স্খলিত ছন্দ সুরসভার উৎসবে গন্ধর্বের দেহশ্রীগুলো বিকৃত। ছবিখানি দিনের চিন্তা, রাতের স্বপ্নের পরে আবহ ভূমিকা রচনা করিলেন। তুমি কি কে বলিছ যারা করে আছে আকাশের ওই যারা দিন রাত্রি
হাতে চলিয়াছি আধারের যাত্রী তারা রবি তুমি কি তাদের মতো সত্য হারে ছবি তুমি শুধু ছবি তুমি কি কেবলই ছবি রাজা লিখেন চিঠি চিত্র বিলীন পাচ্ছে লিখলেন কখন দিল পড়াই সকলে মানলে মুড়ে মুসলমান পড়ালে বিরহ বিরোধে ধারা কখন দিলে পড়াই সকলে দেখার মালা বড় মালা চিঠি পৌঁছানো রাজকন্যা খাবে সখীদের নিয়ে বারবার করে পড়তে সেই চিঠি আমার হাতে অলরেডি ছোট্ট যাবে তিনি একদিন রাত্রি তৃতীয় প্রহর সুতারা পূর্ব গগনে কমলে তার সুগন্ধি এলো জুড়ে
দিলে রাজার দুই পাঠিয়ে বললে, আদেশ করো, আজ উষার প্রথম আলোকে তোমাকে প্রথম দেখব। নইলে আমি বিদায় নিয়ে যাই, রেখে যাই আমার কান্না এই অন্ধকারের বুকে, যতক্ষণ না আমাকে ফিরে ডেকে আনো তোমার আলোর সভায়। রাজা বললে, না দেখার নিমিত মিলন নষ্ট করো না এই মিনতি। এখন তুমি অন্য করে আছো, শুভ দৃষ্টির সময় তাই না। মহিষী বললে, প্রিয় প্রসাদ থেকে আমার দুই চক্ষু চিরদিন কি থাকবে বঞ্চিত? অন্ধতার চেয়ে এ যে বড় অভিশাপ। ওখানে মহিষীর মুখ ফেরাবে। রাজা বললে, কাল চৈত্র সংক্রান্তি নাগেশ্বরের বনে থেকে সকালের সঙ্গে আমার নৃত্যের দিন। প্রাসাদ শিখর থেকে দেখছে। মহিষীর দীর্ঘ বিশ্বাস করল, বললে, চিনব কি করে? রাজা বললে, যেমন খুশি কল্পনা করে নিন, সেই কল্পনা হবে সত্য। বললি, জানি দয়া করলে যে তোমার হৃদয় বই তাই ঘৃণা করি, কেন বাধা করলে মনকে? রসবিকৃতির ক্রীড়া সরতে পারিনি। বলে মহিষী উঠে আসন থেকে। রাজা হাত ধরে বললে, একদিন শুনতে পারবে আপনার এই আত্মবিজ্ঞান অসুবিধা নেই। স্ত্রীর আত্মত্যাগে সুন্দরের সার্থকতা। ধ্রুবী হয়ে মহিষী বললে, অসুন্দরের জন্য তুমি অনুকম্পার অর্থ বুঝি না। ওই সময় উষার প্রথম কোকিলের ডাক, অন্ধকারের মধ্যে তার আলোকের অনুভূতি। আজ সূর্যোদয় মুহূর্তে তোমার প্রকাশন আমার দিনের মধ্যে এই আশায় বলে। মহিষী স্তব্ধ হয়ে গেল। রাজা বললে, আচ্ছা কথা তোমার রাখো, কিন্তু তাদের ইচ্ছা পূর্ণ হবে না।
জুড়ে উঠলো আলো আবরণের খুঁজে, দেখা হলো জমে উঠলো যুগের সংসার। কি অন্যায়, কি নিষ্ঠুর বঞ্চনা! বলতে বলতে কমলিকার ঘর থেকে ছুটে পালিয়ে গেল। তাকে ডাক দিলে রাজার জগৎ থেকে, না যেও না, যেও দূরে মনের মধ্যে হৃদয়ার জন্য কুয়াশার সুতার রং, লজ্জার শ্যামছন্ন। রাত্রি যখন দূরে হল, আলো করে শিশু দেবার এক বিরাট তরুণ আর তোরানি স্বপ্নে শ্বাসে মনে হয় এই সুর চিরনীরবে সঞ্চিত অশ্রু মুখের মধ্যে মুছিয়ে ওঠে। রাতের পর রাত যায়, অন্ধকারে
অযথাই কথা বেরোতে চায় না। কম কম চোখে বলে উঠল, প্রভু আমার, প্রিয় আমার, এ কি সুন্দর রূপ তোমার। এটা কাউকে করতে হবে, যেতে হবে সবাইকে। কেটে কেটে বলছি, ওদের ফোনে কেটে কেটে বলছি। ধর ধর